Welcome back to my channel. Today I will discuss how to use connector or linker words appropriately. Today we will see how to solve the board question. তো আজকের ভিডিওতে আমরা ঢাকা বোর্ডের 2019 সালের প্রশ্নটির সলিউশন করব। তো আলোচনায় যাওয়ার পূর্বে সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আলোচনার শুরুতে কানেক্টরস খেলার ক্ষেত্রে আমি দুটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করে থাকি। একটি হলো কানেক্টরসগুলোর অ্যাক্টিভিটি এবং অন্যটি হলো কানেক্টরগুলোর রিলেশন। ওকে, তো অ্যাক্টিভিটি অনুসারে কানেক্টরগুলোকে 3 ভাগে ভাগ করা হয়েছে। এগুলো হলো কোঅর্ডিনেটর, সাবঅর্ডিনেটর এবং সেন্টেন্স কানেক্টর। কোঅর্ডিনেটর যে কাজটি করে থাকে সেটা হলো কোঅর্ডিনেটর কোঅর্ডিনেট দ্য সেম কাইন্ড অফ এলিমেন্টস, অর্থাৎ একটি সেন্টেন্সের একই ধরনের উপাদানকে একসাথে করে দেয় বা সংযোজিত করে দেয়, কোঅর্ডিনেট করে দেয়। এবং সাবঅর্ডিনেটর যে কাজটি করে সাবঅর্ডিনেট এ ক্লোজ টু দ্য মেইন ক্লোজ, একটি ক্লোজকে মেইন ক্লোজের সাবঅর্ডিনেট করে দেয় বা ডিপেন্ডেন্ট করে দেয় বা নির্ভরশীল করে দেয়। ওকে, সেন্টেন্স কানেক্টরগুলো যে কাজটি করে কানেক্ট এ সেন্টেন্স টু অ্যানাদার ওয়ান লজিক্যালি। তো কোঅর্ডিনেটর যে বিষয়টা, দুটি সমান সমান উপাদানকে সেম এলিমেন্টকে একসাথে কোঅর্ডিনেট বা কোঅর্ডিনেশন করে দেয়। আর সাবঅর্ডিনেট যেটা ডিপেন্ডেন্ট করে দেয়, সাবঅর্ডিনেট করে দেয়। সেন্টেন্স কানেক্টরগুলো কি করে, দুটো সেন্টেন্সকে কানেক্ট করে লজিক্যালি। তো আমরা এখানে এই সেন্টেন্সগুলোর ভিতর দেখব কোথায় কোঅর্ডিনেটর এবং কোথায় সাবঅর্ডিনেটর ইউজ করতে হয় এবং কোথায় সেন্টেন্স কানেক্টর ইউজ হয় এবং কিভাবে ইউজ হয় ব্যাপারটা আমরা দেখব। তো প্রথমে যে সেন্টেন্সগুলো রয়েছে যে উই রিড নিউজ পেপার অ্যান্ড উই গেট ডেইলি নিউজ, উই গেট এভরিডে নিউজ ফর উই রিড নিউজ পেপার, উই রিড নিউজ পেপার বাট হি রিডস মোর বাট হি ক্যান্ট পাস দ্য এক্সাম, টেক ব্যালেন্স ডায়েট অর ইউ উইল বি সিক। ওকে, এক্ষেত্রে যে ব্যাপারটি ঘটেছে যে একই সমান সমান গুরুত্বপূর্ণ দুটি পার্ট কিন্তু এখানে সাবঅর্ডিনেট হয়েছে অ্যান্ড, ফর, বাট, অর দ্বারা। এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা ফুল স্টপ দেওয়া হয়েছে মাঝখানে, তার মানে হলো এটা একটি আলাদা সেন্টেন্স, এটা একটি আলাদা সেন্টেন্স। সো এখানে যেটি হয়েছে সেন্টেন্সগুলো কানেক্টেড হয়েছে। উই রিড নিউজ পেপার অ্যান্ড উই গেট ডেইলি নিউজ, উই গেট এভরিডেজ নিউজ বিকজ উই রিড নিউজ পেপার, উই রিডস মোর, হি রিডস মোর রেদার হি কান্ট পাস দ্য এক্সাম, টেক ব্যালেন্স ডায়েট আদারওয়াইজ ইউ উইল বি সিক। ওকে, এখানে যেটি হয়েছে দুটি সেন্টেন্স কানেক্টেড হয়েছে। এবার দেখবো এখানে কি ঘটেছে। We get everyday's news as we read newspaper. Though he reads more, he can't pass the exam. Take balanced diet unless he will be sick. I know the place where he lives. তো এখানে যে ব্যাপারটি ঘটেছে যে we get everyday's news as he reads subordinate, এই ক্লজটি সাবঅর্ডিনেট হয়ে গিয়েছে বা ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছে। এখানে কিন্তু সাবঅর্ডিনেট হয়ে গেছে এই ক্লজটির দোর কারণে, এখানে আনলেসের কারণে এটি সাবঅর্ডিনেট হয়ে গিয়েছে। তো প্রথম অংশে যে ব্যাপারটি ঘটেছে কোঅর্ডিনেটেড বাই অল দ্য সেন্টেন্স এন্ড, ফর, বাট, অর, এখানের সেন্টেন্সগুলো এন্ড, ফর, বাট, অর দ্বারা কোঅর্ডিনেটেড হয়েছে। এখানের সেন্টেন্সগুলো এখানে একটি সেন্টেন্সের দুটি পার্ট কোঅর্ডিনেট হয়েছে। আর এখানে যেটি হয়েছে সেন্টেন্সগুলো কি হয়েছে, কানেক্টেড হয়েছে বাই, এন্ড, বিকজ, রেদার, আদারওয়াইজ দ্বারা। এই সেন্টেন্সগুলো এখানের সেন্টেন্সগুলোর সাথে কানেক্টেড হয়েছে। আর এক্ষেত্রে যেটি ঘটেছে যে মেইন ক্লোজের সাথে এই ক্লোজটি এস দ্বারা এবং এখানকার ক্লোজটি দো দ্বারা এবং এখানকার ক্লোজটি আনলেস দ্বারা এবং এখানের ক্লোজটি ওয়্যার দ্বারা কি হয়েছে, সাবঅর্ডিনেট হয়েছে মেইন ক্লোজের সাথে। তো এই তিনটি ব্যাপার কিন্তু, তিনটি অ্যাক্টিভিটি কিন্তু থাকে কানেক্টর। একটা হলো কোঅর্ডিনেশন, আর একটা হলো সাবঅর্ডিনেশন, আর একটা হলো সেন্টেন্স কানেকশন। তো এই কোঅর্ডিনেশন, সেন্টেন্স কানেকশন এবং সাবঅর্ডিনেশন করার জন্য তাদেরকে কিন্তু কিছু রিলেশনের ভিতর দিয়ে যেতে হয়। তো আমরা এক্ষেত্রে যে রিলেশনগুলো পাবো সেটা হলো এডিশন, কজ রেজাল্ট, কন্ট্রাস্ট, অপশন, কন্ডিশন, কম্পারিজন, অল্টারনেটিভ, প্লেস, পার্সন, টাইম, এমফাসিস। ওকে, এই রিলেশনগুলো পাবো। এর মধ্যে এই চারটি রিলেশন হলো প্রধান, এডিশন, কজ রেজাল্ট, কন্ট্রাস্ট এবং অপশন, এরা হলো প্রধান, আর বাকিগুলো কিন্তু আমরা পাবো। তো এখানে যে কোঅর্ডিনেশনের ক্ষেত্রে কি কি রিলেশন পেলাম এবং সেন্টেন্স কানেকশনের ক্ষেত্রে কি কি রিলেশন এবং সাবঅর্ডিনেটের ক্ষেত্রে কি কি রিলেশন আমরা একটু দেখে নেব। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি এখানে যেটা হয়েছে এটা কিন্তু এডিশন, এর পরেরটি কিন্তু কজ রেজাল্ট। উই গেট এভরিডেজ নিউজ কারণ উই রিড নিউজ পেপার, ফর উই রিড নিউজ পেপার কারণ আমরা নিউজ পেপার পড়ি, হি রিডস মোর বাট হি ক্যান্ট পাস দ্য এক্সাম, বেশি পড়ে কিন্তু পাস করতে পারে না, তার মানে কন্টাস্ট, টেক ব্যালেন্স ডায়েট অর ইউ উইল বি সিক, অপশন অর কন্ডিশন। এখানে যেটি রিড নিউজ পেপার, উই গেট ডেইলি নিউজ, এখানে কি এডিশন, আমরা নিউজ পেপার পড়ি এবং খবর পাই। We get daily news because কারণ we read newspaper, cause result, তাহলে addition, cause result, এখানেও কি রেদার, কন্ট্রাস্ট, এখানে কি আদারওয়াইজ।
অপশন। এভাবে যেটি হচ্ছে উই গেট এভরিডেজ নিউজ অ্যাজ, যেহেতু আমরা নিউজ পেপার পড়ি, কজ রেজাল্ট। দো হি রিডস মোর হি কান্ট পাস দ্য এক্সাম, কন্ট্রাস্ট। ওকে, টেক ব্যালেন্স স্টেট আনলেস ইউ উইল বি সিক, অপশন কন্ডিশন। উই নো দ্য প্লেস ওয়ার আই লিভ, প্লেস। তো আমাদের যে রিলেশনগুলো আমরা পেয়েছি, যে কন্ট্রাস্ট, সরি, যেমন সাবঅর্ডিনেটর, কোঅর্ডিনেশন এবং সেন্টেন্স কানেকশন, এই তিনটি ক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটি একই ধরনের রিলেশনগুলো পাই। সেটা হলো এডিশন, কজ রেজাল্ট, কন্ট্রাস্ট, অপশন এবং প্লেস টাইম, এগুলো কিন্তু পাবো। তো আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে সেন্টেন্স কানেক্টর বা কানেক্টরগুলো ইউজ করার ক্ষেত্রে, সেটা হলো প্রথমে যে কানেক্টরগুলোর কাজ কি, কোঅর্ডিনেশন, সাবঅর্ডিনেশন না সেন্টেন্স কানেকশন। এটা বের করার পর আমরা যেটা বের করব তাদের মধ্যে রিলেশনটাকে। তো সেন্টেন্স কানেক্টর তো আমরা বুঝতেই পারছি যে দুটো আলাদা স্বাধীন সেন্টেন্সকে একসাথে যোগ করে। আর সাবঅর্ডিনেটের কাজ হলো একটি ক্লজকে অন্য ক্লজের অধীনস্থ করে দিবে। এবং কোঅর্ডিনেটের কাজ হলো দুটি সমান সমান পার্টকে, একটা সেন্টেন্সকে কি করবে, কোঅর্ডিনেট করে দিবে বা সংযোজিত করে দেবে, একসাথে করে দেবে, সমন্বয় করে দেবে। তো আমরা দেখে নিই একটু লিঙ্কার বা কানেক্টরগুলোকে যদি আমরা ভাগ করে নেই, সেন্টেন্স কানেক্টর, কোঅর্ডিনেটর এবং সাবঅর্ডিনেটর, তিন ভাগে ভাগ করে নেই এবং তাদের রিলেশন, এডিশন, সিমিলারিটি, কন্ট্রাস্ট, কজ ইফেক্ট, অপশন, অল্টারনেটিভ এবং কম্পারিজন বা এমফাসিস, এই কয়টি ভাগে আমরা ভাগ করে নিতে পারি। তো এডিশনের ক্ষেত্রে সেন্টেন্স কানেক্টর যেগুলো রয়েছে এগুলো হলো ইন এডিশন, মোর ওভার, ফার্দারমোর, বিসাইড, সিমিলারলি, ইন দ্য সেম ওয়ে, এগুলো হলো সেন্টেন্স কানেক্টরের এডিশনের জন্য কানেক্টরগুলো। এবং কোঅর্ডিনেটর হিসেবে এখানে এডিশনের ক্ষেত্রে যেটি ব্যবহৃত হয় অ্যান্ড বোথ, নট অনলি বাট অলসো, নর। সাবঅর্ডিনেটরগুলো যেগুলো দেখা যাচ্ছে অ্যাজ লং এজ, দ্যাট, ওয়েন, হোয়াট, ওয়্যার, ওয়াইল। ওকে, তো কন্ট্রাস্টের ক্ষেত্রে সেন্টেন্স কানেক্টর যেগুলো আছে হাউএভার, নেভারথলেস, টিল, ইয়েট, ইভেন সো, অন দ্য কন্ট্রারি, ইন কন্ট্রাস্ট, রেদার। এবং সেন্টেন্স কানেক্ট কোঅর্ডিনেটরস যেগুলো আছে কন্ট্রাস্টের ক্ষেত্রে বাট, ইয়েট। এবং সাবঅর্ডিনেটর যেগুলো পাচ্ছি আমরা অলদো, দো, দো, ইভেন, ইনস্পায়ার্ড অফ দ্য ফ্যাক্ট দ্যাট, ওয়ার ইজ, ওয়ার এভার। ওকে, কজ ইফেক্টের ক্ষেত্রে আমরা সেন্টেন্স কানেক্টর যেগুলো পাচ্ছি বিকজ, কনসিকুয়েন্টলি, হ্যান্স, ফর দিস রিজন, এজ এ রেজাল্ট, দেয়ারফর, দ্যাটস ওয়াই, সো। আর কোঅর্ডিনেটরস এর ক্ষেত্রে আমরা যেটা পাচ্ছি অ্যান্ড, সো, ফর। ওকে, এবং সাবঅর্ডিনেটর যেগুলো সিন্স, এজ, বিকজ, সো, দ্যাট। এবং অপশন এবং অল্টারনেটিভের ক্ষেত্রে আমরা সেন্টেন্স কানেক্টর যেগুলো পাচ্ছি আদারওয়াইজ, কনভার্সলি, লাইকওয়াইজ। এবং কোঅর্ডিনেটর যেটা পাচ্ছি অর, এবং সাবঅর্ডিনেটর যেগুলো হচ্ছে ইফ, টিল। ওকে, তো এইভাবে আমরা একটু দেখে নেব। যদি কারো ইচ্ছে হয় তাহলে ভিডিওটি পজ করে তোমরা এগুলো একটু দেখে নিতে পারো। এটা খুবই সহযোগিতা করবে আমাদেরকে ওই বোর্ড কোয়েশনগুলো সলিউশনের ক্ষেত্রে। আমরা এখানে ঢাকা বোর্ডের 2019 সালের প্রশ্নটি এখানে দেখা যাচ্ছে, আমরা এটাকে সলিউশন করব। তো আমরা আগেই বলেছিলাম যে প্রথমে আমরা ডিসিশন নিব যে সেন্টেন্স কানেক্টর ইউজ করব নাকি সাবঅর্ডিনেটর না কোঅর্ডিনেটর। ট্রিজ আর ভাইটালে, ট্রিজ আর এ ভাইটাল পার্ট অফ আওয়ার এনভায়রনমেন্ট, ফুল স্টপ। সুতরাং আরেকটি এই সেন্টেন্সের সাথে পরের সেন্টেন্সটিকে আমরা যোগ করব, সুতরাং এখানে সেন্টেন্স কানেক্টর ইউজ করতে হবে। এবার আমরা যেটা দেখবো এদের মধ্যে রিলেশনটাকে। ট্রিজ আর এ ভাইটাল পার্ট অফ আওয়ার এনভায়রনমেন্ট, দে বিয়ার এ গ্রেট ইম্প্যাক্ট অন দ্য ক্লাইমেট। যেহেতু আমাদের এনভায়রনমেন্টের ভাইটাল পার্ট, সুতরাং এটা কি করবে, বিয়ার এ গ্রেট ইম্প্যাক্ট অন দ্য ক্লাইমেট। সো কজ রেজাল্ট, এজ এ রেজাল্ট, দেয়ারফর, সো। ওকে, trees are a vital part of our environment, so they bear, as a result they bear. Okay, so they bear, therefore they bear, therefore, that's why, so এগুলো আমরা ইউজ করতে পারবো, therefore they bear a great impact on the climate. Okay, তো আমরা এখানে দুটি কজ রেজাল্টের মানে ট্রিজ সম্পর্কে দুটি ইম্পর্টেন্ট কথা পেলাম। এবার দেখি, উই আর নট কাইন্ড অ্যান্ড কেয়ারফুল অ্যাবাউট দেম। যদিও এটা আমাদের ভাইটাল পার্ট, এটা যদি গ্রেট ইম্প্যাক্ট থাকে আমাদের ক্লাইমেটের উপর, কিন্তু আমরা কি এদের উপর কাইন্ড না কেয়ারফুল না, তাহলে এটা কন্ট্রাস্ট। তো কন্ট্রাস্টের জন্য আমরা যে সেন্টেন্স কানেক্টরগুলো ইউজ করি সেটা হলো রেদার, ওকে, ইয়েট, বাট, এগুলোকে আমরা কন্ট্রাস্টের জন্য সেন্টেন্স কানেক্টর হিসেবে ইউজ করি। বাট, রেদার, ওকে, আমরা রেদার নিতে পারি এখানে, ইয়েট নিতে পারি, বাট উই আর নট কাইন্ড অ্যান্ড কেয়ারফুল অ্যাবাউট দ্যাম। ওকে, শুধু এটাই না, এর পাশাপাশি উই ডিস্ট্রয় ট্রিজ এট র্যান্ডম। ওকে, বিসাইড, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, অন্যদিকে। ওকে, অন দ্য কন্ট্রারি,
we destroy trees at random. Okay, on the contrary, rather on the other hand, we destroy trees at random. Okay, তো যেহেতু আমরা কেয়ারফুল না এবং ডেস্ট্রয় করছি, তাহলে সেহেতু কি হবে, on যে the country will bear consequence of the ground, so therefore that's why. Okay, consequently আমরা যেটাই লিখবো, as a result, one day the country will bear the consequence of the greenhouse effect. আচ্ছা, ours is an agricultural country, our economy depends on agriculture. তো এখানে দেখা যাচ্ছে যে একই সেন্টেন্সের দুটি পার্ট রয়েছে, যেহেতু তাহলে কি হবে, আমরা সাবঅর্ডিনেট ইউজ করব, এই অংশটি সাবঅর্ডিনেট হয়ে যাবে। এজ আওয়ার্স ইজ অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি, যেহেতু আমাদেরটা একটা কৃষিপ্রধান দেশ, আওয়ার ইকোনমি ডিপেন্ডস অন এগ্রিকালচার। ওকে, এবার আমরা যেটা করব, ট্রিজ প্লে এ ভাইটাল রোল ইন আওয়ার ক্লাইমেট। ওকে, তো এই আলোচনাগুলোর পর কিন্তু আমরা যেটা সিদ্ধান্ত নিলাম যে ট্রিজ আমাদের দেশে কি করে ভাইটাল রোল করে, কোথায়, আওয়ার ক্লাইমেটের ক্ষেত্রে। তো এখানে আমরা যেটা ইউজ করব, এটা আমরা ইউজ করে নেই এজ, সেটা হলো ইনফ্যাক্ট। এত কিছু আলোচনার পর আমরা এমফাসিস করছি ট্রির উপর। ইনফ্যাক্ট বস্তুত ট্রিজ প্লে এ ভাইটাল রোল অন আওয়ার ক্লাইমেট। তো এখানে আরো কিছু, ট্রিজ কিপ সয়েল স্ট্রং, এরপর হচ্ছে ট্রিজ সেভ আস। তো অনেকগুলো জিনিস এক্সাম্পল হিসেবে আমরা পাচ্ছি যে আমাদের এখানে ভাইটাল রোল পালন করে, যেমন প্রথমটি হলো কিপ সয়েল স্ট্রং, দ্বিতীয়টি হলো ট্রিজ সেভ আস ফ্রম। এক্সাম্পলগুলো আমরা দিচ্ছি। প্রথমে আমরা বলে নিচ্ছি যে ট্রিটা আমাদের কি করে, ভাইটাল রোল পালন করে আমাদের ক্লাইমেটে। তো এক্সাম্পল হিসেবে আমরা যেটা দেখতে পাচ্ছি, ফর এক্সাম্পল ট্রিজ কিপ সয়েল স্ট্রং অ্যান্ড প্রোটেক্টেড। শুধু এটাই করে না, পাশাপাশি বিসাইডস মোর ওভার ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড অ্যান্ড মেনি আদার ন্যাচারাল ক্যালামিটিস। এরপরে ট্রিজ প্রোভাইড আস, ওকে, বিসাইডস পাশাপাশি, এটার পাশাপাশি মোর ওভার দিলে আমরা এখানে বিসাইড দিতে পারবো, অথবা এখানে বিসাইড দিলে এখানে মোর ওভার দিতে পারবো, ফার্দার মোর দিতে পারবো। ট্রিজ প্রোভাইড আস timbers which is great use of in construction work and for making pillars. Trees are our best friend. তো সবকিছুর পরে আমরা এমফাসিস করব, কনক্লুশন টানবো, above all, সর্বোপরি, trees are our best friends. Above all, trees are our best friend. Dear student, if you try to practice the board question or try to use in any text the linkers or connectors, thinking about their activities and relation, I think it will be better for you and it will be easy to find out the correct linkers or connectors. তো আমরা রিলেশন এবং তাদের মধ্যে যে কার্যকারিতা রয়েছে, তাদের যে অ্যাক্টিভিটি রয়েছে, দুটি জিনিস মাথায় রেখে যখন আমরা কি করব, লিঙ্কার্সগুলো ইউজ করার চেষ্টা করব, তখন আমরা খুব সহজেই সেই লিঙ্কার্সগুলো পেয়ে যাবো। তো ডিয়ার স্টুডেন্ট, এভাবে রিলেশন এবং অ্যাক্টিভিটির উপর বেস করে লিঙ্কার্সগুলো ব্যবহার করার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। আল্লাহ হাফেজ।